কইলাম যে মিন্টু করছি যে কুরবানি দিন দিনাজপালি টাকা দিবে ও বাবা যাই এনে জোর করে মুকুল দালাতে টাকা নেই রক্ত মাখাই দে হসপিটালে খুব বিপদ হবে যাদের যে গোশ খারাপ হবে না ওর পেটের নাড়ি জড়াই এই ওইটা আমার ওই কথা বলছি হাল দিছ ওরে মহিলা বসে থেকে এটা পয়সা কাটিয়ে নিয়ে যান ওরম দাবল কমাল হাসছে আমি কোন দামে 12টা ও দাউদ কি খানা খাওয়া কি করছিস না তোর দিতে হবে না তেল বা আমি জানি না কি অবস্থা গোশ বিক্রি হয়ে গেছে না আছে কাটছেন দেখি কি করবে না তো হয়ে গেছে না তা ধরে নেই কে বলুন না তো কষ্ট ঘেমে নষ্ট করে বাড়ি জায়গাটা বন্ধ কর দুধ কিলো কর না ওর এটা ধরে একটাই তাই হচ্ছে না ওটা ওই যে ওটা দিয়ে গেছে এ ভাই খারাপ লাগে ভাই এই পাশে আসেন ভাই আমি ফোন দিতে আসছিলাম ভাই না মাথা ওইটাকে দুজন নিয়ে আসবে আমি প্রথম বললাম তা বিয়ে এসে না আপনি ওটা বলেন কত এক কেজি গোশ দিতে পারে ওই স্টেট থেকে বাইক থেকে একটা হার্ডও নেই চর্বি না দিলে তো তেল বেশি লাগবে না তেল বেশি লাগবে না তারপরে হাত চর্বি ছাড়া ভালো লাগে